আপনাদের সামনে একটি ভাবলাম যে গুরুত্বপূর্ণ জিনিস বলি, তাই আপনাদেরকে দেখাতে চলেছি। আমার দেখেন, আপনারা যতই সর্দি কাশি হোক না কেন, ওই আপনাদের 3টে বোতল দেখাচ্ছি। গ্লিনটাস একটা খুব গুরুত্বপূর্ণ সিরাপ, আর অ্যাসকোরিন এলএস খুব ভালো সিরাপ এটা, আর জিডেক্স। আপনারা যে কোনো 3টেই ইউজ করতে পারেন, যে কোনো একটা 3টের মধ্যে। আপনারা বলুন কোনটা সবথেকে ভালো, কমেন্ট করে জানাবেন। থ্যাংক